আসসালামু আলাইকুম। ইসলাম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ইউনিভার্সাল মাদারবোর্ড মাইক্রো ওভেনের। তো আমাকে ভাইটা দিয়ে গেছে তার মাইক্রো ওভেনটার মাদারবোর্ডটা নাকি গত 2-3 বার রিপেয়ারের পরে প্রবলেম ফেস করছেন উনি। তো সেক্ষেত্রে আমাকে দিয়ে গেছে। তো মাদারবোর্ডটা দেখলাম অসংখ্য লাইন ড্যামেজ। তো এই কারণেই মাদারবোর্ডটি মাঝে সাঝে পাগলাখোনামো প্রবলেম করছে। অ্যাকচুয়ালি পিসিবি ইনফেকশন হয়েছে তার। আপনারা দেখতে পাচ্ছেন সব পিসিবিগুলো লাইনগুলোর ভিতরে ইনফেকশন, তার মধ্যে ডিসপ্লেগুলোও জ্বলে না। সেক্ষেত্রে আমাকে কাস্টমারটি বলছে যে মাদারবোর্ডটা চেঞ্জ করে দেওয়ার জন্য। এটি একটি ছোট ডিসপ্লে ইউনিভার্সাল মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি এখন আমি বন্ধুরা ইনস্টল করব। এই মাদারবোর্ডগুলো যে কোনো মাইক্রো ওভেন আপনারা ইনস্টল করতে পারেন। বেসিক আমাদের দৈনন্দিন জীবনে যেসব জিনিসগুলো প্রয়োজন সেসবগুলো